Hello, friends. Today's context related to Ode to a Nightingale by the famous romantic poet John Keats. And he was actually one of the renowned poets of the Romantic era. His poems bear the taste of pure romanticism. His only aim is to reveal beauty in all things. To him, beauty is truth and truth beauty. The poem Ode to the Nightingale was composed early in May 1819. It is one of the noblest achievements of Keats' genius. The poem was inspired by the joyous song of the nightingale that the poet once heard. His love of the sensuous Hellenism, the luxury of senses are revealed in through the whole poem. So let's come to the poem. Ode to a Nightingale by John Keats. My heart aches, and a doorway numbness faints my saints as though of hemlock I had drunk, or emptied some dull opiate to the drains. 1 minute fast, and lithy words had sung, teach not through envy of thy happy lot, but being too happy in thy happiness, that thou lied win dread of the trees in some melodious plot of bleachen green and shadows of numberless singest of summer in full throated each. ফার্স্ট স্ট্যান্জা এইভাবে বলা যায় যে নাইটিঙ্গেলের সুমধুর স্বর শুনে কবির মন আনন্দে কিংবা ও বেদনায় অধীর হয়ে উঠেছে। তন্দ্রার সচেতনতা তাকে আচ্ছন্ন করে ফেলেছে। তিনি তিনি হয় তীব্র কোলাহল হেমলক, নয়তো চেতনালুপ্তকারী অরিফেনজাত ঔষধ পান করিয়াছেন বলেই কবিতার মনে করেন। বিস্মৃতির গর্ভে ডুবে যায় তার চেতনা, তাই সে বিচিত্র অনুভূতি হতে ঈর্ষার লেশমাত্র তার মধ্যে নাই, বরং নাইটিঙ্গেলের আনন্দেই তিনি আনন্দিত। ওর সঙ্গীত শুনে কবির মনে হচ্ছে কোনো বনদেবী বীজ গাছের সবুজ পাতা, এই যে এখানে বলেছে দ্য মেলোডিয়াস স্পট, দ্য উইন্ড ড্রাইড, বীজ গাছের সবুজ পাতা ঘেরা ছায়াঘন নীড় হতে গ্রীষ্ম ঋতুর আগমনী যেন গান গাইছে। সেকেন্ড স্ট্যান্জা. Oh, for a draught of vintage that hath been cooled a long age in the deep delared earth, tasting of flora and the country green, dance and provincial song and sunburned mirth. Oh, for a beaker full of the warm south, full of the true, the bluesful hippocrene, with beaded bubbles winkling at the brim, and purple stained mouth, that I might drink and leaves the world unseen, and with the fade away into the forest dim. অর্থাৎ সেকেন্ড স্ট্যান্ডাতে তিনি একথা বলছেন যে কবি বহুদিন ভূগর্ভের ভাণ্ডারে সঞ্চিত একমাত্র মদ্যপান জন্য উন্মুক্ত হয়ে উঠেছেন। মদ পানের দ্বারা তার মনে জেগে উঠবে পুরাকালের বসন্ত উৎসবের নৃত্যগীত মুখর দিনগুলির স্মৃতি। কবি প্রেরণার মধ্যেই ফ্রান্সের দক্ষিণ অঞ্চলে প্রস্তুত একমাত্র ফেনিন উত্তেজক সুরার প্রয়োজন। এই সুরাপাত্র হতে কানায় কানায় পূর্ণ এবং তা হতে পুঁথির মতো বুদ্ধরাশি হয়ে উঠবে এবং মিলিয়ে যাবে পাত্রের চারিদিকে, রেখে যাবে রক্তবর্ণের রেখা। এই সুরাপানের তিনি নাইটিঙ্গেলের সঙ্গে অলক্ষ্যে পৃথিবী ছেড়ে ঘন বনে মিলে যেতে চেয়েছেন। ফরেস্ট অফ দ্য ডিম অ্যান্ড উইথ দি ফেড অ্যাওয়ে ইনটু দ্য ফরেস্ট ডিম, ঘন বনে তিনি বিলীন হতে চান। থার্ড স্ট্যান্জা. fade far away, dissolve and quite forget what thou among the leaves hath never known, the weariness, the fever, and the fret. Here where men sit, and here
each other groan, where palsy shakes a few sad last grey hairs. Where youth groans fail and picture thin and age, where but to think is to be full of sorrow, and laden eye despairs, where beauty cannot keep her lustrous eyes, or new love pine at them beyond tomorrow. অর্থাৎ থার্ড স্ট্যান্ডাতে এরকম কবি নাইটিঙ্গেলের সঙ্গে একাত্ম হয়ে উঠেছেন এবং প্রকৃতপক্ষে এই পাখির সঙ্গে তিনি দূর দূরান্তরে মিলে যেতে চান, পৃথিবীর দুঃখ ভুলে যেতে চান। সবুজ পাতার আড়ালে পাখিটির সুখের জীবনের তো দুঃখ এসে কখনো দেখা দেয় নাই, তেমনি তিনিও তার মতো জীবনের অস্থিরতা, উদ্বেগ ও বিরক্তি ভুলে যাবেন। এগুলি তো পৃথিবীর মানুষকে ভারাক্রান্ত করে তোলে। পৃথিবীতে দুঃখই তো মানুষের নিয়তি। বার্ধক্য এখানে মানুষকে পঙ্গু করে দেয়, তারুণ্য এখানে অকালে বিবর্ণ হয়ে ঝরে পড়ে। এখানে ভাবতে বসলেই দুঃখ এবং হতাশ এসে দেখা দেয় মানব জীবনে। পৃথিবীতে এই সৌন্দর্য শীঘ্রই শুকে যায় এবং ভালোবাসা ক্ষণস্থায়ী হয়। অর নিউ লাভ পাইন অ্যাট দেম বিয়ন্ড টুমোরো, এটাই ফোর্সেঞ্জা। Away, away, for I will fly to thee, not charioted by Bacchus and his words, but on the viewless wings of poesy. Though the dull brain perplexes and returns, already with thee tender is the night, and happily the queen moon is on her throne, clustered around by all her starry face. But here there is no light, save what from heaven is with the breezes blown through verdurous grooms and winding mossy ways. ফোর্থ স্ট্যাঞ্জা কবি বলছেন নাইটিঙ্গেলের সঙ্গে উড়ে যেতে তার কামনা এবং কবি বলবতী হতে চেয়েছেন, কিন্তু সুরার যে অনুপ্রেরণায় তিনি উড়ে যাবেন তা নয়। সুরা বা মত হইতে অধিক উত্তেজক কবির কল্পনতার অনুপ্রেরণা তাহার প্রয়োজন। তিনি কবিতার অদৃশ্য পাখায় ভর করে বসে থাকবেন না, উড়েই যাবেন। কিন্তু এখানে আছে ভয়, হয়তো তার কল্পনাহীন মগজ তাকে বাধাই দিবে, কিন্তু এ সংশয় তার মুহূর্ত পরে থাকবে না। কবির মনে হলো তিনি এখন কল্পনালোকের পথে পাখির সহযাত্রী। রাত্রির কোমল সুন্দর আত্মার স্পর্শ লাভ তিনি করেছেন। অনুমান হয় চাঁদ তারা উঠেছে আকাশে, কিন্তু তিনি তো ঘন পত্রাবলীর বা পাতার মধ্যে পাখির সহযাত্রী, তাই আলো দেখতে আর পাচ্ছেন না। সামান্য আলো আকাশ হতে হয়তো বায়ুর সহিত ঘন এই পাতার অন্ধকার ও শৈবালাচ্ছাদিত শাখা প্রশাখার ভেতর দিয়ে হয়তো বয়ে আসছে, তাই তিনি অনুভব করছেন। ফিফথ স্ট্যাঞ্জা, I cannot see what flowers are at my feet, nor what soft incense hangs upon the boughs, but in emblemed darkness gaze each sweet, wherewith the sensible month endows the grass, the thickest, and the fruit tree wild, white hawthorn, and the pastoral eglantine, fast fading violets cover up in leaves, and mid-May's eldest child, the coming Mark's rose, full of dewy wine, the murmurous haunt of flies on summer leaves. অর্থাৎ কবি এখানে বলছেন যে কবির যে পায়ের তলায় বা মাথার ওপরে ফুল ফুটে আছে, অন্ধকারে তা অদৃশ্য হয়ে যাচ্ছে, কিন্তু এই ফুলগুলো তার যে সুগন্ধ অন্ধকার হতে তাহার অনুমান বা ঋতুর সকল ফুলই ফুটেছে এখানে। ঘাস, ঝোপঝাড়, বন্য ফলের চারা এখন ফুলে ফুলময়। তার হথর্ন, এলগাটাইন, ভায়োলেট প্রভৃতি ফুলও চারিদিকে ফুটেছে, কিন্তু আর কস্তুরী গন্ধ গোলাপের ফোটার সময় আসন্ন
মে মাসের মাঝামাঝি ফুল ফুটবে, তখন মধুর জন্য মৌমাছিদের গুঞ্জন, চারিদিকে চারিদিকে রব চাবে। ফিফথ, I cannot see what flowers are my feet, nor what soft incense hangs upon the brows. The emblem darkness gaze upon the sweet, whereas the seasonable month endows the grass, the thickest, and the fruit tree wild, while hawthorn, the pastoral eglantine, fast fading violets cover up the leaves, and mid-May, eldest child, the coming mass rose, full of dewy wine, the marvelous haunt of flights of summer eves. Dark, darkling I listen, darkling I listen, and for many a time I have been half in love with the easeful date, called upon soft names in many a mused rhyme, to take into the air my quiet breath. Now more than ever seems it rich to die, to siege upon the midnight with no pain, while thou art pouring forth thy soul abroad in such an ecstasy. Still wouldst thou sing, and I have ears in vain, to thy high রিকুয়েম বিকাম আ শট। অন্ধকারে কবি এখানে বলছেন যে গান শুনে কবির মনে হলো অপূর্ব আনন্দ ঘনে এসছে। তিনি আনন্দ মুহূর্ত, মৃত্যু সহজ যন্ত্রণাহীন বা মৃত্যু তিনার কাছে কাম্য। পাখি যখন তার আনন্দ গানে ঢলে পড়েছে, তখনই তো মৃত্যু পরম কামনার সুখ। পাখির গান শুনতে শুনতে যদি মৃত্যুতে লীন হয়ে যাওয়া যায়, তাহলে তো মৃত্যু যন্ত্রণা ভোগ করিতে হবে না। তিনি যখন চলে যাবেন, তখন পাখিও তার যেন আত্মার শান্তিপূর্ণ বিশ্রামের জন্য পবিত্র স্তোত্র যেন গাইতে থাকবে। 7. Thou wast not born for death, immortal bird. No hungry generations trade thee down. The voice I hear this passing night was heard in ancient days by emperor and clone. Perhaps the self same song that found a path through the sad heart of Ruth, where Sikhs of এগুলো সব মিথোলজি একটু দেখে নেও। When sick of the home, she stood in tears amid the alien corn, the same that oft time hath charmed magic casements opening on the foam of perilous siege in fairy lands forlorn. কবির মনে হচ্ছে এখানে নাইটিঙ্গেল অমর, যুগ যুগ ধরে আনন্দধ্বনি তিনি প্রতিফলিত করেন। ঠিক মানুষের মতো, মানুষ মরছে কিন্তু নাইটিঙ্গেল অমর। ওর মানুষের মতো হিংসে নেই, হিংসার উন্মত্ত কোনো পরবর্তী বংশধরের আশঙ্কায় সে আশঙ্কিত নয়। কবিতার যে গান আজ শুনছেন, সেই গানই পুরাকালের সম্রাট হতে বিদূষকের দল পর্যন্ত শুনে মুগ্ধ হয়েছিলেন। আবার এই গান বাইবেলের একটি কাহিনী নায়িকা রুথ এবং গৃহ উন্মুক্ত বিদীর্ণ হৃদয় স্পর্শ করিয়েছিলেন তিনি। সে পরদেশে শস্যক্ষেত্রের ভিতরে গান শুনে সহজ চক্ষে দাঁড়াইয়েছিল। সুদূর কোনো রূপকথা রাজ্যে ফেনিল উর্মিমুখর সমুদ্র তীরের কোনো মায়াপুরীর বাতায়ন খুলে কোনো বন্দিনী রাজকুমারী এই গান যেন শুনছিলেন। লাস্ট স্ট্যান্জা, ফরলর্ন দ্য ওয়ে ওয়ার ইজ লাইক আ ভেল টু টোল মি ব্যাক ফ্রম দি টু মাই সোল সেলফ। Adieu, the fancy cannot cheat so well as she is famed to do, deceiving elf. Adieu, adieu, thy plaintive anthem fades past the near meadows, over the still stream of the hillside, and now 'tis buried deep in the next valley glades. Was it a vision or a waking dream? Fled is that music, do I awake or sleep? সত্যি কবি কল্পনার পাখা
উড়ে যেতে কবির হঠাৎ করে জেগে উঠলেন, অর্থাৎ ঘুম ভেঙে গেল। সেই ঘুম থেকে তিনি যে হিপনোটাইজড হয়ে গেছিলেন, ঘুমিয়ে পড়েছিলেন, সুন্দর গান শুনে নাইটিঙ্গেলের, হঠাৎ করে ঘুম ভেঙে গেল সে স্ট্যাঞ্জায়। কবির মনে হলো নিঃসঙ্গ দশার কথা, ইন্দ্রজাল অপসৃত, তার মধ্যে যে ইন্দ্রজালিক তিনি প্রভাবে ছিলেন, ইন্দ্রজাল অপসৃত হয়ে গেল। তিনি আবার বাস্তবে ফিরে এলেন ফ্ল্যাশব্যাকের মাধ্যমে যেন। গান, প্রান্তর, নদী আর পাহাড় পরবর্তী উপত্যকার কোন দূরে যেন বিলীন হয়ে গেল কবির কাছে। কবি বিস্মিত হয়ে ভাবতে বসলেন, তা কি কল্পনা না জাগ্রত? ওয়াজ ইট আ ভিশন? এটা কি কল্পনা, অর ইজ ইট আ ওয়েকিং ড্রিম, না জাগ্রত দিবাস্বপ্ন? ফ্লেড ইজ দ্যাট মিউজিক, কোথায় সে মিলে গেল এই গানটা? ডু আই অ্যাওয়েক অর স্লিপ, তিনি কি, হ্যাঁ আমি কি এখন জেগে আছি, না নিদ্রায় বিভোর আছি? থ্যাংকস ফর ওয়াচিং।